28শে ডিসেম্বর উদ্বোধনের পর থেকেই রেল যোগাযোগে রীতিমতো বিপ্লব এনে দিয়েছে মেট্রো রেল। আওয়ামী লীগ সরকারের টানা উন্নয়নে এভাবেই বদলে যাচ্ছে বাংলাদেশের চিত্র। সেই উন্নয়নের মুকুটে লাগতে যাচ্ছে আরেকটি নতুন পালক। ঢাকা মহানগরীকে কেন্দ্র করে চারপাশ ঘিরে তৈরি হবে বৃত্তাকার রেলপথ। তবে এই রেলপথ মাটির সমান্তরালে থাকছে না, বেশিরভাগই থাকবে উড়াল পথে, বাকিটা মাটির নিচে। রেলওয়ের পরিকল্পনা অনুযায়ী 2028 সালে এই রেলপথের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। এরই মধ্যে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে রেলওয়ে। প্রাথমিকভাবে প্রকল্পের খরচ ধরা হয়েছে প্রায় 72,000 কোটি টাকা। বৃত্তাকার রেলপথ যুক্ত হবে বিআরটি মেট্রো রেলে। থাকবে 24টি স্টেশন। রেলপথের স্টেশনগুলো এমন জায়গায় তৈরি করা হবে যেন 2035 সালে 11টি স্টেশন বিআরটি ও একাধিক মেট্রো রেলের সঙ্গে যুক্ত করা যায়। রেলপথটির প্রথম স্টেশন হবে টঙ্গী এলাকার ইজতেমা ময়দানকে কেন্দ্র করে। সেখান থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত ঘুরে এসে আবারও ইজতেমা ময়দানে এসে শেষ হবে। 2 লেনের এই চক্রাকার পথে 24 ঘন্টা ট্রেন চলতেই থাকবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ইজতেমা ময়দান, দোহার, উত্তরা, চিড়িয়াখানা দক্ষিণ, গাবতলী, মোহাম্মদপুর, রায়ের বাজার, কামরাঙ্গীর চর, সদরঘাট, পোস্তগোলা, পাগলা, ফতুল্লা, চাষারা, চিত্তরঞ্জন, আদমজি, সিদ্ধিরগঞ্জ, ডেমরা, ত্রিমোহনী, বেড়াইত, পূর্বাচল উত্তর, ত্রিমুখ ও টঙ্গী এলাকায় রেল স্টেশন নির্মাণ হবে। সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজধানীবাসীর যোগাযোগ অনেক সহজ হবে। থাকবে না যানজট, কমবে খরচ, বাঁচবে মূল্যবান সময়।